হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অয়ন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শীতকালে বিড়ালের কীভাবে যত্ন নেবেন। ইন ডিটেইলে আমার একটা ভিডিও গত বছরে দেওয়া আছে, শীতের আগে সেটা পোস্ট করেছিলাম। ডিটেইলে জানতে চাইলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। বাট আজকে আমি আপনাদেরকে মেইন পয়েন্টগুলো শেয়ার করব। যেটা হয়েছে, এই ভিডিওটা আমার আসলে আরও আগে করা উচিত ছিল, বাট আসলে ঢাকা সিটিতে থাকলে যেটা হয় যে শীতের ব্যাপারটা খুব একটা বেশি ফিল করা যায় না, যেটা হচ্ছে ঢাকা সিটির বাইরে অন্য এরিয়াতে গেলে যেভাবে ফিল করা যায়। তো আমি আমার মায়ের বাসাতে এসেছি সাভারে, এখানে এসে শীতের ব্যাপারটা একটু বেশি ফিল করতে পারলাম। তাই মনে হলো যে আসলে ঢাকা সিটির বাইরে যারা আছেন সেখানে আসলে শীতটা শুরু হয়ে গিয়েছে, তাই আমার ভিডিওটা তাড়াতাড়ি করে আপলোড করা উচিত। তো তাই মনে করলাম যে আসলে মেইন পয়েন্টগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করে একটা ভিডিও করে ফেলি। তো আজকে মেইন জিনিসগুলো আসলে শেয়ার করব, যারা ঢাকা সিটির বাইরে বা ঢাকাতেও যে শীত হয় না এরকমটা না, শীত কিন্তু থাকে, একটা টাইম একটু বেশি থাকে, বাট নর্মালি খুব একটা বেশি হয় না। বাট যারা ঢাকা সিটির বাইরে থাকেন, যাদের বাসার আশেপাশে প্রচুর পরিমাণে গাছগাছালি থাকে, তারা কিন্তু শীতটা বেশি ফিল করতে পারেন। তাই এই যে আজকে যে পয়েন্টগুলো বলবো, এগুলো মেনটেন করাটা খুবই জরুরি আপনার বিড়ালের সুস্থতার জন্য, বা আপনার বিড়াল যাতে এই উইন্টার সিজনে ভালো থাকে সেটার জন্য খুবই জরুরি। আমি আশা করব আপনারা এই ব্যাপারগুলো অবশ্যই মেনটেন করবেন এই পুরো শীত জুড়ে। তো সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো মেইন পয়েন্টগুলো নিয়ে শুধু বলবো আপনাদেরকে, তাই আমি একটা স্ক্রিপ্ট আকারে এখানে লিখে এনেছি, যাতে কোনো একটা যেহেতু শুধু পয়েন্ট নিয়ে আলোচনা করব, যাতে কোনোটা স্কিপ না হয়ে যায়, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এই শীতের সিজনে সবচেয়ে বেশি পরিমাণে বিড়াল মারা যায়, বিভিন্ন রকম জীবাণু অ্যাটাক করে, বা বিভিন্ন রকম প্রবলেমের কারণে রোগ পালায়, ঠান্ডা, নিউমোনিয়া, ফ্লু হয়। ফ্লুটা তো প্রচুর পরিমাণে নর্মালি হয়, বাট শীতকালে কিন্তু এটার পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। তাই আজকে আমি চাচ্ছিলাম না যে আসলে কোনো একটা পয়েন্ট মিস হোক আসলে, সেজন্য আমি যতগুলো আমার মনে হয়েছে বা আমি বিভিন্ন অভিজ্ঞতা থেকে যেসব জিনিস আমার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ, সেগুলোই পয়েন্ট আউট করেছি। তো প্রথমেই যে জিনিসটা আসে, বিড়ালের শীতের যত্ন বা শীতের মেনটেনেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। অনেকেই এটা জানেন যে শীতের আগে আপনার বিড়ালকে ভ্যাকসিন করা না থাকলে অবশ্যই ভ্যাকসিন করাতে হবে। তো এখানে একটা ব্যাপার আছে যে আড়াই মাস বয়স থেকে 3 মাস বয়সের মধ্যে আপনার বিড়াল যদি এখন থাকে, এই টাইমটাতে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন, ভ্যাকসিন করান। 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনার বিড়ালকে চেক আপ করবে ভেট, যে আপনার বিড়াল শারীরিকভাবে সুস্থ আছে কিনা, তাহলেই ভ্যাকসিনটা করাবে। তো একটা ভ্যাকসিনের ভিতরে আপনার ফ্লুর ভ্যাকসিন থাকে, র্যাবিসের ভ্যাকসিন থাকে। ফ্লুর ভ্যাকসিনটা এই যে শীতকালে যে বিড়ালরা সবচেয়ে বেশি আক্রান্ত হয় যে ভাইরাসের দ্বারা, সেটা এই যে ফ্লু, অ্যান্ড বিড়াল কিন্তু প্রচুর পরিমাণে বিড়াল মারা যায়, ঠিক আছে? তাই ভ্যাকসিনটা খুবই জরুরি। আর র্যাবিস সেটা আপনার বিড়াল আপনাকে আঁচড় দিলে বা কামড় দিলে যাতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সেজন্য র্যাবিস। তো র্যাবিস আর ফ্লুর ভ্যাকসিন দুটো কিন্তু একই সাথে ডক্টররা দিয়ে দেয়। এটা 1500 টাকা করে নর্মালি পড়ে। আমার কিছুদিন আগে একটা ভিডিও ছিল যেখানে আমি ডিসকাউন্টে রিসেন্ট আমার বিড়ালদেরকে ভ্যাকসিন করিয়েছি। আপনারা চাইলে সেই পেট শপেও ভিজিট করতে পারেন। আমার যতদূর মনে পড়ে 31শে ডিসেম্বর পর্যন্ত সেখানে ডিসকাউন্ট ছিল। তো ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সাথে শেয়ার করে দিব, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসি গেল প্রথম পয়েন্ট, যে ভ্যাকসিনেশনটা খুবই জরুরি। আচ্ছা, আরেকটা জিনিস যারা রেগুলার ভ্যাকসিন করান, যেমন ধরুন আপনার বিড়ালকে আপনি ফেব্রুয়ারি মাসে ভ্যাকসিন করিয়েছেন গত বছর, তো এই বছরও ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনার বিড়ালের ভ্যাকসিনের ডিউরেশন থাকবে। তাই কোনো টেনশন নেই, আপনি আবার ফেব্রুয়ারি মাস আসলেই আপনার বিড়ালকে ভ্যাকসিনটা করিয়ে নেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন ভ্যাকসিনের ব্যাপারটা। এরপরে যেটা করতে হবে সেটা যে এটা গেল ভ্যাকসিনের ব্যাপারটা। এরপরে যে বিড়ালকে শাওয়ার নেওয়ার, গোসলের ব্যাপারটা, সেটা যে বিড়ালকে উইন্টার সিজনে গোসল করানোর ব্যাপারটা যে ওদেরকে টোটালি গোসল করানোর কোনো দরকার নেই। বিড়ালরা নিজেদেরকে গ্রুমিং করতে পারে। ওদের গায়ে যদি কোনো ধরনের ময়লা হয়, নিজেরাই গ্রুমিং করে ওটা ক্লিন করে ফেলে। তাই শীতকালে পুরোপুরিভাবে অ্যাভয়েড করতে হবে বিড়ালকে শাওয়ার করানো। কোনো কারণে যদি প্রয়োজন হয়, তাহলে কুসুম গরম পানিতে শাওয়ার করাবেন, এবং দ্রুত সেটা দ্রুত রোদে দিয়ে দিবেন, বা হেয়ার ড্রায়ার থাকলে সেটা দিয়েও দ্রুত ওদের ফারগুলোকে আপনাদেরকে ড্রাই করে ফেলতে হবে। এটা গেল গোসলের ব্যাপারটা, যে বিড়ালকে উইন্টারের সময় গোসল করানোর কোনো প্রয়োজনই হয় না। আর সামার সময় আপনারা 2 থেকে 3 বার গোসল করাতে পারেন আর কি, মান্থলি, ঠিক আছে?
আচ্ছা, আর হলো চেষ্টা করবেন হচ্ছে যতদূর সম্ভব বিড়ালকে ঘরেই রাখতে, কারণ সবার বিড়ালদের শুধুমাত্র ইনডোরে থাকে এমন না, অনেকে বিড়াল হচ্ছে বাহিরে যায়, বাহির থেকে আবার ঘরে আসে। তাই চেষ্টা করবেন উইন্টার এই সিজনটাতে যখন প্রচণ্ড পরিমাণে শীত মানে বেড়ে যায় তখন হচ্ছে বিড়ালকে বাহিরে না রেখে ঘরেই হচ্ছে ভালোভাবে একটা ওয়ার্ম প্লেসে রাখার জন্য। আচ্ছা, তারপরে হচ্ছে যেসব এরিয়াগুলোতে মারাত্মক লেভেলের শীত থাকে, হ্যাঁ, তাদের বিড়ালদের জন্য মানে ধরেন উত্তরবঙ্গের দিকে, ঠিক আছে, ওইসব এরিয়াতে বা যেগুলো খুব বেশি মানে একটু বেশি শীত পড়ে যায় গ্রাম অঞ্চলগুলোতে, ঠিক আছে, সেখানে যারা বিড়াল রাখেন বাসায়, সেই শীত অঞ্চলে কিন্তু বিড়ালদের ঠান্ডায় প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আমরাও মনে করি যে বিড়ালদের ফার থাকে বডিতে, তাই হয়তো ওদের ঠান্ডায় প্রবলেমটা কম হয়, বাট ওরকম না। শীত যখন বেড়ে যায় ওদেরও কষ্ট বেড়ে যায়। কারণ কি, আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে অনেক সময় দেখবেন আমাদের ইনডোর ক্যাটগুলো বা আউটডোর ক্যাটগুলো গরম জায়গাগুলোতে না শেল্টার নাই। লাইক ধরেন আপনার বাসার স্ট্যাবিলাইজার বা হচ্ছে যে জায়গাগুলো থেকে একটা গরম বাতাসগুলো আসে আর কি, সেই জায়গাগুলোতে হচ্ছে বিড়ালরা কিন্তু শেল্টার নেয়। আই মিন গরম যে জায়গাটা চায়, বা দেখবেন যে আপনার বিড়াল বিছানাতে আপনার কম্বল বা আপনার কমফোর্টারের ভিতরে হচ্ছে এসে ঘুমাতে চাচ্ছে, ঠিক আছে। তাই আরেকটা জিনিস, হ্যাঁ, তাই এই জিনিসটা হচ্ছে ওদের যখন শীতটা বেড়ে যায় ওদের কষ্টটাও বেড়ে যায়, বা ওদের শীতের সাথে ফাইট করার ব্যাপারটাও বেড়ে যায়, ঠিক আছে। তাই যাদের এরিয়াতে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে যায় তারা হচ্ছে চেষ্টা করবেন যে বিড়ালের জন্য আগে থেকে, অনেকেই হয়তো জানেন, যারা বিড়াল পালেন অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তারা ব্যাপারগুলো জানেন। এছাড়া যারা নতুন দেখছেন ভিডিওগুলো বা নতুন পালছেন তারা আগে থেকে অবশ্যই ব্যবস্থা করে রাখবেন গরম কোনো জায়গায় বা উষ্ণ কোনো কিছু দিয়ে বিড়ালটাকে এই প্রচণ্ড শীতের এই টাইমটাতে যাতে ওদের কষ্টটা কম হয় সেটার জন্য একটা ব্যবস্থা করে রাখবেন, যেন ওরা যে জায়গাটা থাকছে এই জায়গাটা গরম থাকে। হতে পারে একটা বাল্ব আপনি জ্বালিয়ে রাখলেন যে ও যে জায়গাটাতে আছে সেই জায়গাটা গরম থাকলো, বা অনেকে হিটার ইউজ করেন, ঠিক আছে। এই জিনিসগুলো একটু মেনটেন করবেন। আচ্ছা, তো ওই যে যেটা বললাম যে অনেক সময় দেখা যায় লেপ টেপ এইসব জায়গাতে বিড়ালরা থাকছে বা বাহিরের বিড়ালরাও ঘরে এসে শেল্টার নিচ্ছে, তো চেষ্টা করবেন সর্বোচ্চ পরিমাণে ওদেরকে হচ্ছে হেল্প করার এই ব্যাপারটাতে। যেহেতু ওরা গরম জায়গায় খুঁজছে সেহেতু আপনাদের ওদেরকে তাড়িয়ে না দিয়ে চেষ্টা করবেন হচ্ছে যে ওরা যেখানে আশ্রয় নিয়ে মানে গরম পাচ্ছে বা ভালো লাগছে সেখানেই যেন থাকে। আচ্ছা, আর হলো যে বেশি বেশি করে বিড়ালকে ট্রাই করবেন প্রোটিন খাওয়ানো। এটা হচ্ছে শীতকালে ওদের জন্য খুবই ভালো, ওদেরকে অর্ম রাখতে সাহায্য করে প্রোটিন ব্যাপারটা। প্রোটিন বেস খাবারগুলো হচ্ছে মাছ মাংস এগুলোর পরিমাণটা বাড়িয়ে দিবেন, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে হচ্ছে যে আচ্ছা, একটা জিনিস খেয়াল করবেন যে বিড়াল কিন্তু গরমে মেঝেতে শুয়ে থাকতে পছন্দ করে বা মেঝেতে শয়। এটা ওদের একটা হ্যাবিট আসলে, যে মেঝেতে থাকতে ওরা পছন্দ করে। তো বাট শীতকালে আপনারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন যেন বিড়াল যাতে বুক পেতে মেঝেতে না শুয়ে থাকে। অনেক বিড়াল আছে বুক পেতে শুয়ে থাকে বা এক সাইড হয়ে কাত হয়ে শুয়ে থাকে মেঝেতে। এই ব্যাপারটা খেয়াল করবেন যেন ওরা হচ্ছে এটা অ্যাভয়েড করে বা এটা যাতে করতে না পারে। আপনাদেরকে বিড়ালের জন্য অবশ্যই গরম কোনো কাপড় বা কোনো কিছু দিয়ে ওদের জন্য বেড বানিয়ে দেওয়া, বা যেসব বিড়াল আপনার সাথে নিজেদের বিছানাতেই ঘুমাচ্ছে তাদের ব্যাপারটা আলাদা। আর চাইলে হচ্ছে ওদেরকে ড্রেস পরাতে পারেন। অনেকেই ড্রেস পরানোটা পছন্দ করে না, যেমন আমি নিজেই ওদেরকে ওরকমভাবে খুব একটা পরানো হয় না। তো চাইলে হচ্ছে আপনারা এটাও করতে পারেন। প্রচণ্ড পরিমাণে শীতের সময় হচ্ছে ওদেরকে কিন্তু ওদের সোয়েটার কিনতে পাওয়া যায় অনেক অনলাইন পেজগুলোতে। ফেসবুকে ক্যাট সোয়েটার লিখে সার্চ করলে বা ক্যাটের ড্রেস লিখে সার্চ করলে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসগুলো পরাতে পারেন আপনারা। এই গেল হচ্ছে একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে শীতে যখন প্রচণ্ড শীত পড়ে যাবে অবশ্যই ফ্রিজের খাবার তো কখনোই বিড়ালকে দেওয়া ঠিক না, গরমের দিন হোক বা ঠান্ডার দিন হোক। বাট শীতকালে আপনাকে এটা মেনটেন করতেই হবে যে বিড়ালকে যে কয়বেলা খাবার দিচ্ছেন আপনি হালকা একটু গরম করে। যে আপনার বিড়ালের যদি এমন হয় যে সে হচ্ছে একটু পরপর খাবার খায়, অ্যাট এ টাইম সব খাবারগুলো খায় না, তাহলে হচ্ছে যেটা করবেন যে আপনারা অল্প অল্প করে খাবার দিবেন, বাট হালকা করে গরম করে করে দিবেন। আর ঠান্ডা খাবারটা কিন্তু দ্রুত জীবাণু তৈরি হয়, তাই চেষ্টা করবেন ওরা যাতে ঠান্ডা হয়ে যাওয়া বা বাসি খাবারটা যেন টোটালি না খায়। আচ্ছা, আচ্ছা, এরপরে হচ্ছে যে শীতকালে বিড়াল পানি শীতকালে আচ্ছা
আচ্ছা, পানির ব্যাপারটা পরে বলছি। বিড়াল বাইরে থেকে যখন ঘরে আসে, যাদের বিড়ালরা হচ্ছে বাইরে ঘরে ২টা মিলেঝিলেই থাকে, তো বিড়াল যখন বাইরে থেকে ঘরে আসে কুসুম গরম পানি দিয়ে অবশ্যই হচ্ছে তার পাগুলো, তার হাতের তালু, পায়ের তালুগুলো হালকা করে ক্লিন করে দিতে হবে। অ্যান্ড যদি খুবই ঠান্ডা হয়ে যায়, কখনো যদি বুঝতে পারেন যে বিড়ালের তালুগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে বা ঠান্ডা হয়ে গিয়েছে, তাহলে একটু নারিকেল তেল এখানে হচ্ছে আপনাদেরকে ঘষে দিতে হবে যাতে জায়গাটা গরম হয়ে যায়, ঠিক আছে? আর ঠান্ডা লাগে এরকম কোনো কিছুই করা যাবে না। বিড়ালের ঠান্ডা থেকে নিউমোনিয়া হয়ে যেতে পারে, মারা যেতে পারে বিড়াল, ঠিক আছে? তাই এই জিনিসগুলো মেনটেন করতে হবে খুব ভালোভাবে এই উইন্টার সিজনে, ঠিক আছে? আচ্ছা, আর একটা খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা, সেটা হচ্ছে যে যদি আপনারা দেখতে পান যে আপনার কোনো একটা বিড়াল হুট করে অসুস্থ হয়ে গিয়েছে, মুভমেন্ট কম করছে, খাওয়া দাওয়া কম করছে, বমি করছে বা এই টাইপের সিমটমসগুলো যদি দেখতে পারেন, অ্যাক্টিভিটি কমিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি যদি দেখতে পান, তাহলে হচ্ছে অবশ্যই আপনাদেরকে সেই বিড়ালটার থেকে অন্য বিড়ালদেরকে হচ্ছে আলাদা রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, যে কারণ হচ্ছে ফ্লু ভাইরাসটা যদি শুরু হয়ে যায় তাহলে হচ্ছে খুব দ্রুত এই জিনিসটা হচ্ছে ছড়ায়। মানে একবার ফ্লু ভাইরাসটা যদি আপনাদের দেখা যায় কোনো একটার মধ্যে, তাহলে হচ্ছে খুব দ্রুত একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যায়। তাই এই ব্যাপারটাতে প্রচণ্ড পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে যে একজনের মধ্যে যদি এই ধরনের কোনো সিমটমস দেখতে পান, তাহলে বাকিদেরকে অবশ্যই চেষ্টা করবেন এক বাসা থেকে অন্যদিকে শিফট করে নেওয়ার জন্য। এটা তো খুবই ভালো হয়। তাও যদি সম্ভব না হয় তাহলে এক রুম থেকে আরেক রুমে শিফট করবেন, যেন তাদের কোনোভাবে দেখা বা কোনো কিছু যাতে শেয়ারিং না হয়, ঠিক আছে? এটা গেল খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই উইন্টার টাইমটাতে, সেটা হচ্ছে যে টক দই খাওয়াতে পারেন, যেটা আমি আমার বিড়ালদেরকে খাওয়াই। টক দইটা ওদের জন্য খুবই উপকারী অ্যান্ড এই সময়টাতে খুবই কাজে লাগবে। নর্মাল টাইমেও খাওয়াতে পারেন টক দই, মাঝে মাঝে খাওয়াতে পারেন। এক চামচ পরিমাণ একটা বিড়ালকে মাঝে মাঝে খাওয়াতে পারেন। টক দইটা ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফ্রিজ থেকে বের করে না, অবশ্যই নর্মাল টেম্পারেচারে খাওয়াবেন। এই গেল একটা ব্যাপার। এরপর হচ্ছে যে আচ্ছা, শীতে হচ্ছে বিড়াল পানির পরিমাণ খুবই কম খায়, বাট বিড়ালের হচ্ছে আপনার পানিটা খুবই গুরুত্বপূর্ণ। শীত বা গরম সব সময় হচ্ছে, না হলে ডিহাইড্রেশন প্রবলেম হয়ে যেতে পারে। অ্যান্ড এটার ডিহাইড্রেশন প্রবলেম হলে আসলে বিড়ালের শারীরিক অনেক ধরনের প্রবলেম স্টার্ট হয়, ঠিক আছে? শুরু হয় আর কি। তো যেটা করতে হবে, যে বিড়াল যেহেতু পানির পরিমাণটা খুব কম খায়, তাই আপনি যদি এটা খেয়াল করেন যে পানির পরিমাণটা কম খাচ্ছে, আপনি নিজে থেকে হচ্ছে কিছুটা কুসুম গরম পানি গরম করে হচ্ছে ড্রপার দিয়ে বা সিরিঞ্জের সাহায্যে হচ্ছে আপনি ওটা মাঝে মাঝে, মানে দিনে 1বার কি 2বার হচ্ছে আপনার বিড়ালকে সেটা খাইয়ে দিতে পারেন। তো আশা করি জিনিসগুলো বুঝতে পেরেছেন। তাই আমি আবারও বলছি, যারা হচ্ছে ঢাকা সিটির দিকে থাকেন, শীতের পরিমাণটা কম থাকে, ইনডোর ক্যাটের জন্য প্রবলেমটা একটু কম হয়, তারপরও এই ব্যাপারগুলো মেনটেন করাটা খুবই জরুরি। আর যারা কিনা প্রচণ্ড পরিমাণে শীত এরিয়াগুলোতে থাকেন, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাপারগুলো মেনটেন করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের যদি মনে হয়ে থাকে যে এই ব্যাপারটা আমি স্কিপ করেছি, বলতে ভুলে গিয়েছি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কমেন্ট সেকশনটা তো সবসময় আপনাদের জন্য ওপেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হলো যে কি বলবো, ঠিক আছে, তো এই জিনিসগুলো মেনটেন করে চলবেন সবাই ইনশাআল্লাহ। আপনার বিড়ালদের জন্য আমি দোয়া করি, সবার জন্য দোয়া করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উইন্টারে বিড়ালদের যত্ন নেবেন যথাযথভাবে, যে জিনিসগুলো মেনটেন করবেন, বা যারা অভিজ্ঞ আছেন তাদেরও যেসব অভিজ্ঞতা আছে সেগুলো দিয়েও আপনার বিড়ালের জন্য সর্বোচ্চটুকু ট্রাই করবেন এই শীতকালে বিড়ালকে ভালো রাখার জন্য। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।